নমস্কার বন্ধুরা, পেটু বাঙালি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মটর চিকেন ঘুগনি দোকানের মতো বানিয়ে আপনাদের দেখাবো। তা চলুন কিভাবে বানাচ্ছি। মাংস ঘুগনির জন্য প্রথমে আমি গোটা একটি ভাজা মশলা তৈরি করব। কড়াই দেখতে পাবো তো? হ্যাঁ, আমাকে ক্যামেরাম্যান করুন। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, সব কিছু আমি ভালোভাবে ভেজে নিই। বন্ধুরা, যখনই ঘুগনি বানাবেন এই ভাজা মশলাটাই আগে দেবেন, এটাতেই স্বাদ নিয়ে আসে ঘুগনি। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিই। ভাজা মশলাটাকে আমি তুলে গুঁড়ো করে নিই। কড়াই সর্ষের তেল দেব, পাঁচফোড়ন, তেজপাতা, এবারে পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিই। ততক্ষণে আমি ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিই। মশলা আমার বাটা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা একটা চামচ দিয়ে দেব। লবণ দেব, গুঁড়ো লঙ্কা, হলুদ দেব, অল্প করে জল দেব। টমেটো কুচি, সব কিছু ভালোভাবে আমি কষে নিই। মাংস ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। আমি মাংসগুলো কাটার সময় হাড়গুলোকে ফেলে দিয়েছি। আপনারা চাইলে খাসির মাংসতেও করতে পারেন, আমি মুরগির মাংস দিয়ে বানাচ্ছি।
বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, দেখলেই জিভে জল আসবে। মাংসটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে সিদ্ধ করতে হবে। বন্ধুরা মাংসটা যখন মশলার সাথে কষবেন ভালোভাবে একবারে সিদ্ধ করে নেবেন। মাংস আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি মটরকে কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিই। সব কিছু আমি 5 মিনিটের মতো নেড়ে চেড়ে কষে নিই। সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো দেখে, আলুগুলোকে আমি ভালোভাবে ভেঙে নেড়ে চেড়ে করব। হালকা করে জল দিই। বন্ধুরা দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিই। প্রথমে আমি হালকা করে লবণ দিয়েছি, এবারে আরেকবার লবণ দিই। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঘুগনি আমার হয়ে গেছে, এবারে ভাজা মশলা দিই। এবারে ভাজা মশলা দিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কালারটাও খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে ঘুগনিটা বানানো হয়ে গেছে, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। এবারে নামিয়ে নিই।